শুকিলতা। যে কবিতা পাণ্ডুলিপিতে লেখা হয়নি, যে উপন্যাস কেউ কখনো পড়েনি, ধুলোর স্তরে চাপা পড়ে আছে টেবিলে, যে সিনেমা মুক্তি পেল না কলঙ্কের দায় নিয়ে। রানী, তুমি হলে সেই আত্মা যে কলমে জায়গা পায়নি। তুমি সেই সিংহাসনের মালিক যার জন্য লড়াই করেছে অজস্র শকুনি। চিলেকোঠায় বসে নির্জন কাপে মাইকেলের মেঘনাদ বধ হাতে নিয়ে তোমাকে কল্পনা করাটা সাধারণ কিছু ভেব না। বুলেটের আঘাতে ক্ষতবিক্ষত যোদ্ধা যখন জীবনের শেষ নিঃশ্বাসটি নেওয়ার আগে মানিব্যাগে তোমার ছবিটি দেখে, মুস্কি হাসিতে নিজের জীবন উৎসর্গ করে, এটাকে দাসত্ব বলো না, এটা আত্মসমর্পণ। রানীর কাছে আত্মসমর্পণ। এটা সেই রানী যাকে পৌঁছানো হলো না জীবনের শেষ বাণী। ভালো থাকো তুমি। উশৃঙ্খল মস্তক, যে মস্তক ছুটে বেড়ায় আকাশ থেকে সাগর, দেশ থেকে দেশান্তর, রবীন্দ্রনাথের অপরাজিতা থেকে ফিলিস্তিনে ছোড়া বুলেট পর্যন্ত বিস্তৃত। যে মস্তক ঘুমায় না জোনাকি কিংবা ঘুঙুরের ডাক শোনার জন্য, সে মস্তকে তোমাকে বারবার মনে করাটা আসলেই কি পাগলামি? শুকিলতা, কখনো কি প্রশ্ন জাগেনি, কেন এই মুকুট, কেন এই সিংহাসন? এটা কি শুধুই আধিপত্য বিস্তার, যেখানে নিস্তার পায়নি চেঙ্গিস থেকে শাহজাহান, সুলাইমান থেকে হিটলার? তুমি হাজারো কলঙ্কের দায় নিয়ে ফিরে এসো। তুমি হাইনার লালসার খাবার চিহ্ন আমাকে দেখিও। তুমি বৈশাখী ঝড়, হও সাহারার বালি, তুমি হও সুতো কাটা ঘুড়ি অথবা গুপ্তচরের ছদ্মবেশী নারী। শত পতিতার গেটে তোমার ছবিটি থাকুক, তবুও জেনে রাখো রানী, এটা তোমারই মুকুট। অনন্তকাল আমি বয়ে বেড়াবো কোনো প্রকাশ্য ছাড়াই, হয়তো তোমাকে চাইব না, নয়তো কবিতার সুরে কখনো তোমায় গাইব না। তুমি সেই রানী, তুমি সেই মহেয়সী রানী, তুমি সেই এক অ্যালবামের একটি গান যার জন্য অজস্রবার আমি হারিয়েছি এই প্রাণ। শুকিলতা, তুমি হলে সেই রানী